কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে। তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্নময় লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম, এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলাম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ। আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি, একই কথা রাজা ধীরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে। এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যারা আজ ভিখারিকে, স্বর্ণ হয়ে ফিরে এলো। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। তোমায় কেন দেইনি আমার সকল শূন্য করে। বিলম্বিত। অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। তখন ছিল দক্ষিণ হাওয়া আধো ঘুমো আধো জাগা। তখন ছিল সর্ষে ক্ষেতে ফুলের আগুন লাগা। তখন আমি মালা গেঁথে পদ্ম পাতায় ঢেকে পথে বাহির হয়েছিলাম রুদ্ধ কুঠির থেকে। অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। বসন্তের শ্যামালা আজও কি তেমন গন্ধ দেবে নবীন সুধা ঢালা। আজকে বহে পূবে বাতাস মেঘের আকাশ জুড়ে। ধানের খেতে ঢেউ উঠেছে নব নব অঙ্কুরে। হাওয়ায় হাওয়ায় নাই করে হায় হালকা সে হিল্লোল। নাই বাগানে হাস্য গানে পাগল গণ্ডগোল। অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাই হেরি। হলো কালের ফুল পূবে হাওয়ার ধরে দিলেম দক্ষিণ হাওয়ার ফুল। এখন এলো অন্য সুরে অন্য গানের পালা। এখন গাথো অন্য ফুলে অন্য ছাঁদের মালা। বাজছে মেঘের গুরু গুরু বাদল ঝড়ো ঝড়ো। সজল পায়ে কদম্ব বন কাঁপছে থরো থরো। অনেক হলো দেরি, আজও তবু দীর্ঘ পথের অন্ত নাহি হেরি। পরিচয়। একদিন দেখিলাম উলঙ্গ ছেলে ধুলি পরে বসে আছে পা দুখানি মেলে। ঘাটে বসি মাটি ডালা লইয়া কুড়ায়ে
দিদি মাজিতেছে ঘটি ঘুরায়ে ঘুরায়ে। অদূরে কোমল লোম ছাগ বৎস ধীরে চড়িয়া ফিরিতেছিল সেই নদী তীরে। সহসা সে কাছে আসি থাকিয়া থাকিয়া বালকের মুখ চেয়ে উঠিল ডাকিয়া। বালক চমকি কাঁপি কেঁদে ওঠে ত্রাসে, দিদি খাটে ঘটি ফেলি ছুটে চলে আসে। এক কক্ষে ভাই লয়ে অন্য কক্ষে ছাগ, দুজনেরই বাটি দিল সমান সোহাগ। পশু শিশু নর শিশু দিদি মাঝে পড়ে দুহারে বাঁধিয়া দিল পরিচয় ডোরে।